সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমি ডাক্তার জি এম শামীম, ফিজিওথেরাপিস্ট অ্যান্ড ক্যারোপ্র্যাক্টর প্র্যাকটিশনার। আজকে আমার কাছে এক পেশেন্ট আছে, তো তার দীর্ঘদিন ধরে কোমর ব্যথা, কিন্তু আমি অ্যাসেসমেন্ট করে পেলাম তার স্যাক্রাম ডিসফাংশন। স্যাক্রামগুলো অনেক ধরনের ডিসফাংশন হয়। একটা হয় আপ স্লিপ, ডাউন স্লিপ হতে পারে, অ্যান্টেরিয়র বেজ অফ স্যাক্রাম হতে পারে, পোস্টেরিয়র বেজ অফ স্যাক্রাম হতে পারে, পিএল, পিআর। তো আমরা এটার ফার্স্ট আমরা তাকে অ্যাসেসমেন্ট করব। অ্যাসেসমেন্ট করে তার প্রবলেমগুলো আরও স্পেসিফিক ডায়াগনোসিস করে দেন আমরা কারেকশন করব। ঠিক আছে ভাই, তুমি কপালটা পিছনের সাথে দাও, কপালটা পিছনের সাথে দাও। হ্যাঁ, ওকে। মাথা ডান সাইডে ঘোরাও, বাম সাইডে ঘোরাও, বাম, সোজা করো, কপাল টাচ করো। ওকে, ওকে। এবার ব্যালেন্স। আমরা ওর এক্স রে এবং ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করে অ্যানালাইসিস করলাম। সামনে আসো ভাই, আরেকটু ঘুরে আসো। আমরা তার পেয়েছি হচ্ছে ক্রেনিও সার্ভাইকাল ডিসফাংশন। তো আমরা ফার্স্ট তার ক্রেনিও সার্ভাইকাল ডিসফাংশন পাবো। ক্রেনিও সার্ভাইকাল ডিসফাংশনের মধ্যে পড়বে তার টিএম জয়েন্ট ডিসফাংশন। হ্যাঁ, টিএম জয়েন্টের ডিসফাংশন আমরা খুঁজে বের করবো। তুমি ভাই বলবা এই সাইডে বেশি ব্যথা না এই সাইডে বেশি ব্যথা, কোনটা? তুমি এভাবে ছিলে এই সাইডটাতে, তোমার ভালো করে ফিল করো, এটা না এটা? এটা বেশি ব্যথা। আমরা এটা একটা কারেকশন করে দেব। এদিকে তাকাও, রিল্যাক্স, না নো কন্ট্যাক্ট, শক্ত করবে না, তুমি এভাবে থাকো শুধু। আর প্রবলেম হলো লাম্বার স্পাইনে স্কোলিওসিস ডেভেলপ করছে, স্যাক্রামে ডিসফাংশন, ক্রেনিও স্যাক্রাল ডিসফাংশন। পুরোটা ইজি ভাই, ইজি রাখো, শক্ত করবো না। হ্যাঁ, আরাম, ছেড়ে দাও বডি। হ্যাঁ, একদম রিল্যাক্স। নিঃশ্বাস নাও নাক দিয়ে, মুখ দিয়ে ছাড়ো। ওকে, হা করো তো, বন্ধ, হা বন্ধ। কোথায় প্রবলেম? এখানে। অলরেডি তার টিএম জয়েন্ট একবার এদিকে রোটেশন, মানে এদিকে সরে আছে, এদিকে মোড় করতে, এদিকে মোড়। তার মানে তার প্রবলেম কিন্তু এখান থেকে, এই যে ডিসফাংশনটা হয়েছে তার পুরো স্ট্রাকচারই চেঞ্জ করে ফেলেছে। অ্যাকচুয়ালি তার প্রবলেমটা এখানে। অনেক ব্যথা না? আও, অনেক ব্যথা। এবং ওনার যদি আমি এখানে একটা এক্সরে করে দেখবো, এই সাইডে বাঁকা হয়ে আছে। হা করো। তোমার কি মারি টু মারি কামড় লাগে? না, কামড় লাগে না। আচ্ছা, হ্যান্ড গ্লোভ দাও তো। এটা পেনফুল? এটাকে আমরা একটু পজিশনিং করব। রিল্যাক্স ভাই, নিঃশ্বাস। ওকে, হা করো, বন্ধ, হা বন্ধ। লাগে না? লাগে না। ওকে, ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, রিল্যাক্স, ছেড়ে দাও, মাথা ছেড়ে দাও। আমি যা খুশি তাই করি। হ্যাঁ, রিল্যাক্স, তুমি ছেড়ে দাও। এখন আমরা তার, যেহেতু আমরা পেয়েছি স্যাক্রামটা হচ্ছে পোস্টেরিয়র বেজ অফ স্যাক্রাম হয়ে আছে, তার পিএলপিআর আছে, আমরা এটাও কারেকশন করব। যেহেতু তার এক সাইডে, এই সাইডে টিএম জয়েন্ট ডিসফাংশন পাইছে, ঠিক এই সাইডে কিউএল মাসেল। কারণ যেহেতু তার স্কোলিওসিস হয়েছে, তার মানে এক সাইডে কিউএল মাসেল টাইট আর এক সাইডে কিউএল মাসেল উইক। যেটা টাইট তাকে রিলিজ করব, যেটা উইক তাকে স্ট্রেন করব। হ্যাঁ, তো আমরা একটু অ্যাসেসমেন্ট করি যে কোন মাসেলটা কী অবস্থায় আছে। খাওয়া দাওয়া কি একদম করো না ভাই, না কী অবস্থা? খাওয়া দাওয়া আরও কমে গেছে আলসারের কারণে। হ্যাঁ, ব্যথা লাগে এখানে। আর এই জায়গাটা কারেকশন করে দিই, একদম রিল্যাক্স। পেনফুল না? এই পা তুলো তো ভাই, এই পাটা তুলো। হ্যাঁ, তুলো। আর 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 উঠে না, তাই তো? নামে। তার মানে তার এসএলআর দেখেন, এসএলআর কিন্তু
টাইট দেখে আবার, হ্যাঁ আবার এই পা তুলো ভাই, এই পা তুলো, হ্যাঁ। আমরা এন্ট্রিও স্লিংটা যখন এন্ট্রিও স্লিংয়ে সাপোর্ট দিচ্ছি, তার মানে অ্যাবডোমেন মাসেলে, তখন এটা একটু বাড়তেছে, দেখি এটা ছাড়ো, রিল্যাক্স। ইজি, শক্ত না, হ্যাঁ, ফ্যাট তো কিছুই নয়, টাইট। আচ্ছা তুমি এবার উপর হয়ে সব। আমরা ফার্স্ট আর স্যাক্রামটা কারেকশন করবো। স্যাক্রামের খুব ভয়াবহ অবস্থা, ও মাই গড, লাগে ডান সাইডে লাগে না, এই সাইডে। আচ্ছা ফ্যানটা দাও তো, এবার ফ্যানটা দাও, এই দাঁত লাগে না। আচ্ছা আমরা দেখতে পাচ্ছি মোর প্রমিনেন্ট এইটা, তার মানে হলো এটা হচ্ছে ইলিয়াম, ইলিয়াম দূরে সরে আছে, তার মানে হচ্ছে ইলিয়াম। এটাকে আমরা আইএন ইলিয়াম করবো, ওকে। তার আগে আমরা স্যাক্রামটাকে দেখি, স্যাক্রাম লাগে না, বাড়ি দাও তো, মাথা নিচে বাড়ি দাও। ওই অষ্টপতি গানটা দাও তো। এ কতদিন যাবত ব্যথা তোমার? 2 বছর এখানে লাগে? তার ইলিয়ামের সাথে সম্পর্ক হচ্ছে পিআই ইলিয়াম, ওকে। তুমি আমাদের ঘুরে আসো তো ভাই, আমার দিকে কাছে আসো, আরাম। ধরো এটা, হ্যাঁ রিল্যাক্স ম্যান। এক্সরেতে পেয়েছিলাম রাইট সাইড ডাউন স্লিপ, তাই না? শক্ত না, ওকে। ছাড়ো ছাড়ো, অনেক লাগবে না, ছাড়ো, ছেড়ে দাও। রাইট সাইড ডাউন স্লিপ ছেড়ে দাও, ওকে। কোথায় লাগলো? এই সাইডে লাগছে, আমার দিকে ঘুরে সব। ইজি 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 ইজি, কিছুটা ইয়া হয়েছে, ধরো এই হাতে ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ ওকে। সোজা হতো এবার, উঠে দাও উঠে দাও, উঠো সোজা উঠো, এক সাইডের কাছে উঠো, হ্যাঁ। এই যে অ্যাডজাস্টমেন্টটা করলাম, কি অবস্থা দেখো, লাগলো? হাঁটো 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 হাঁটো, কম, অনেকটা কম। তুমি তোমার আসো, কাছে আসো, তুমি তোমার স্পাইনটা, তুমি হাঁটাটা বুঝতে পারো, তোমার হাঁটাটা না, তুমি হাঁটো কীভাবে, এইভাবে সমস্যা। এখন ভালো লাগছে? যাও সোজা হাঁটো, অনেকটা কমফোর্টেবল, অনেকটা।